রবিউল ইসলাম। ফোনটি পিক আপ করুন। বন্ধুরা, আপনারা দেখলেন আমি আমার নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করছি কোনো অ্যাপ ছাড়াই। যদি আপনারা আপনাদের নাম দিয়ে রিংটোন বানিয়ে সেভ করে রাখতে চান তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। চলুন তাহলে দেখে আসা যাক আপনারা কিভাবে কোনো অ্যাপ ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই নিজের নামে রিংটোন তৈরি করবেন। এর জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করার জন্য আপনাকে আপনার ফোনের শুরুতে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতেছি। ওকে, ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন fdmr পার্টি, fdmr স্পেস party লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পারতেছেন, এই ওয়েবসাইটটার উপর ক্লিক করবেন। ওয়েবসাইটটার উপর ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে উপরে একটা অপশন দেখতে পারতেছেন, নেম রিংটোন মেকার যে অপশনটা, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে একটা ফর্ম পূরণ করতে হবে। আমাদের রিংটোন নিজের নামে তৈরি করার জন্য আমরা বাংলায় রিংটোন তৈরি করতে চাইতেছি। এই জন্য যে এখানে একটা অপশন দেখতে পারতেছেন, ইওর ল্যাঙ্গুয়েজ, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম কিছু অপশন শো করবে। আমরা বাংলায় রিংটোন তৈরি করতে চাইতেছি, এই জন্য এখান থেকে আমাদেরকে বাংলাটা সিলেক্ট করে দিতে হবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেওয়ার পর এপাশে ডান কর্নারে আরেকটা অপশন দেখতে পারতেছেন, সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক যে অপশনটা, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে দিতে হবে। আমাদের নামের পাশাপাশি যে রিংটোনটা বাজবে সেই রিংটোনটা এখানে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। এখানে বেশ কিছু অপশন দেখতে পারতেছেন, আপনাদের যেটা ভালো লাগবে সেই অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর আপনারা যদি পছন্দের রিংটোন বা কোনো সাউন্ড থেকে থাকে সেটা নিচে দেখতে পারতেছেন যে শো মোর রিংটোন যে অপশনটা, এখানে টেপ দিবেন। দেওয়ার পর এখানে বেশ কিছু মিউজিক পাবেন। আর যদি আপনার পছন্দের মিউজিকটি সার্চ করে নিতে চান, উপরে যে সার্চ বাটনটা দেখতে পারতেছেন, এখানে আপনার পছন্দের মিউজিকের নামটা লিখে দিলেই সেই মিউজিকটা চলে আসবে। আপনার পছন্দের মিউজিকটা সার্চ করে এখানে প্লাস বাটনে ট্যাপ দিলে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন আমি এখান থেকে ব্যাক আসতেছি। আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে আইফোন 7 এর যে রিংটোনটা আছে সেটা আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে রেখে দিতেছি। এরপর এখান থেকে নিচে যে আরেকটা ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন, ফোনটি পিক আপ করুন যে অপশনটা দেখতে পারতেছেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা অপশন আপনারা সিলেক্ট করে দিবেন। আপনার যেটা ভালো লাগে সেই অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর আপনারা যদি নিজের কোনো বার্তা লিখে দিতে চান তাহলে নিচে এই আপনার নিজের বার্তা যে অপশনটা দেখতে পারতেছেন, এখানে লিখে আপনারা যুক্ত করতে পারেন। আমি এখান থেকে লিখতেছি না, আমি ফোনটি পিক আপ করুন যে অপশনটা দেখতে পারতেছেন, এই অপশনটা সিলেক্ট করে দিতেছি। এখন আপনার নামটা বসাতে হবে। নামটা বসানোর জন্য ইওর নেম যে অপশনটা দেখতে পারতেছেন, এই ফাঁকা ঘরে আপনার নামটা বসাই দিতে হবে। আপনি আপনার নামটা এখানে বসাই দিবেন। ওকে, নামটা বসানো হয়ে গেলে এখানে নিচে যে ক্রিয়েট বাটনটা দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট বাটনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ওকে, 100% কমপ্লিট হওয়ার পর এখানে আপনারা দেখতে পারতেছেন রিংটোনটা চলে আসছে। এখানে প্লে বাটনে ট্যাপ দিলে এখান থেকে প্লে করে কিন্তু আপনারা এভাবে শুনতে পারবেন। আর এখান থেকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এই ডাউনলোড যে বাটনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ট্যাপ দিয়ে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এভাবে চাইলে আপনারা নিজেদের নামে রিংটোন তৈরি করতে পারবেন কোনো অ্যাপ ছাড়া, সম্পূর্ণ ফ্রিতে আপনার নিজের মতো করে। সো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।